এই দেখো এতগুলি গিফট এসছে, হয়ে গেল। ফ্রেন্ডস, গুড ইভিনিং, ওয়েলকাম ব্যাক টু মেহুলিস মম ব্লগ চ্যানেল। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে বেশ কিছুদিন যাবত তোমাদের মানে আমি কিছু আপলোড দিচ্ছি না, ভিডিও কোনো আপলোড দিচ্ছি না কোনো কারণবশত। যাই হোক, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু আড্ডা দেবো, গল্প করব আর খাওয়া দাওয়া নিয়ে। তো আজকে অনেক গিফট দেখাবো, অনেক অনেক গিফট আছে। তো সেই গিফট গুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে মা বাবার জন্য অনেক গিফট মন্ত্রা থেকে অর্ডার করেছি। তো সেই গিফট গুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে এখন হচ্ছে সন্ধ্যাবেলায়, তো মনটা একটু খাই খাই করছে, তো একটুখানি খেতে ইচ্ছে করছে কিছু। যাই হোক, ফ্রিজে রাখা মানে আমি রেডি করে রেখেছিলাম, এর মধ্যে আছে অনেকগুলি স্প্রিং রোল। তো স্প্রিং রোল রেডি করে রাখা হয়েছে এখানে। আজকে তোমাদের স্প্রিং রোলের রেসিপি আমি দেবো না, সেটার জন্য আসিনি। আমি জাস্ট ভাজবো আর খাবো। খাওয়াটা হবে আজকে। আর যদি তোমরা স্প্রিং রোলের রেসিপি যদি জানতে চাও, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে খুব সহজে বাড়িতে তোমরা স্প্রিং রোল কিভাবে তৈরি করতে পারবে। ওকে, তো যাই হোক, বেশি কথা বলবো না। তো চলো, এটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্প্রিং রোল। তো চিকেন স্প্রিং রোল করেছি। তো এর রেসিপি যদি তোমরা জানতে চাও, তো অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে হবে। দেখতে পেয়েছো ভেতর স্টাফিংস গুলো দেখো, তো খেতে কিন্তু খুবই টেস্টি। তো চলো এগুলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে গিফট গুলো আছে সেগুলো খুলে খুলে। ওকে, তো আমি আবার চলে এসেছি, আর সন্ধ্যেবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করার পর বলেছিলাম তোমাদেরকে কিছু গিফট দেখাবো, বা যেগুলো পারচেস করেছি মন্ত্রা থেকে, তো সেগুলো দেখাবো। এই দেখো এতগুলি গিফট এসছে, মানে এগুলো কেনা হয়েছে। তো কিছু প্রয়োজনীয় জিনিস আমি কিছু কিছু খুলে দেখে নিয়েছি, কারণ এগুলো ট্রায়াল দেওয়ার ব্যাপার ছিল। তো ঠিক আছে, সবকটা প্রোডাক্টই একদম ঠিক আছে। তো চলো দেখাতে শুরু করে দিই কি কি জিনিস কিনেছি। প্রথমেই দেখাবো তোমাদেরকে একটা, এই যে এর মধ্যে আছে একটা প্লাজো। তো এদিকে নিয়ে যাও, এর মধ্যে আছে একটা প্লাজো। তো এই প্লাজোটা আমি কিনেছি মন্ত্রা, এগুলো সবকটাই মন্ত্রা থেকে অর্ডার করা হয়েছে। তো যদি তোমরা এগুলো কিনতে চাও, দেখে যদি ভালো লাগে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে এর লিংক দিয়ে দেবো। ওকে, তো এই দেখো। কিন্তু আমি যেটা বলবো যে প্রত্যেকটা জিনিসই কিন্তু অসাধারণ, কারণ মানে রেগুলারলি আমাদের যে জিনিসগুলো হয়, যে মানে প্লাজো কিনি, বাট প্লাজোর যে ঘেরটা সেটা খুব বেশি হয় না, তো ওই জন্য ভালো লাগে না। এই দেখ এতটা ঘেরওয়ালা, এক একটা প্যান্টে এই এতটা ঘের। তো এরও প্রিন্টটা তোমরা দেখে নাও, এরকম টাইপের। তো কোয়ালিটি কিন্তু অসাধারণ, মানে একদম পিওর কটন। আর কোনো হার্শ কোনো ভাব নেই যে তুমি এর মধ্যে ইচিং হবে বা কিছু, যে একটা রুক্ষ সূক্ষ্ম ব্যাপার সেরকম কিছু না, একদম মানে পুরো কি বলবো, সফট কটন। তো হয়ে গেল এই একটা। এর পরে যেটা আছে প্রত্যেকটা জিনিসই, আর তার আগে বলে দিই এই জিনিসগুলো কেনা হয়েছে মায়ের জন্য, কারণ তোমাদেরকে আগের একটা ব্লগে বলেছিলাম রঙ্গলি মলে গেছিলাম। তো তখন বলেছিলাম যে মা বাবা যাচ্ছে কাশ্মীর, তো কাশ্মীর বেড়াতে যাওয়ার জন্য মায়ের কিছু ড্রেস লাগবে, যেহেতু ওনার পায়ে একটু প্রবলেম রয়েছে, তো ওই জন্য উনি লেগিংস ফেগিংস পরতে পারবে না।
তো তার থেকে বরং এই প্লাজো গুলোই ওনার যে কুর্তি আছে কুর্তির সঙ্গে বেশ ভালো হবে। তো এই দেখো আর একটা প্লাজো, এটাও কিন্তু বেশ অসাধারণ। এরও ঘেরটা দেখো, দেখতে পাচ্ছ? দেখো পুরো মনে হবে যেন একটা লং স্কার্ট, পুরো ঘেরওয়ালা একটা লং স্কার্ট। তো অসাধারণ, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে একটা পার্ট, তো এর হচ্ছে দু পার্টে কতটা ঘের হবে তোমরা বুঝতেই পারছো। আর এর প্রিন্টটাও তোমাদের একবার দেখিয়ে দিই, এই দেখো। এটা কিন্তু এটা কিন্তু নেভি ব্লু কালারের, নেভি ব্লু কালারের। তো কাছে নিয়ে আসলে কালারটা একটু ফেড হয়ে যাচ্ছে। তো দেখো কালারটা, প্রিন্টটাও কিন্তু অসাধারণ। এটাও তাহলে রেখে দিই। তো বেশ কয়েকটা নেওয়া নেওয়া হয়েছে। এটা একটা পিসিমণির জন্য কেনা হয়েছে, পিসিমণিকেও একটা গিফট করব শর্মা। তো এরপর আর একটা আছে, সেটাও হচ্ছে একই কালার, ব্লু কালারের মধ্যে, দেখতেই পাচ্ছ। দেখো একটা বেশ প্রিটি একটা ব্লু কালার, না? খুব অ্যামেজিং কালারটা, অসাধারণ লাগছে আমারও কিন্তু। তো এই ব্লু কালারটাও একই রকম ঘের, সবকটার একই রকম ঘের, কোয়ালিটিও জাস্ট অসাধারণ। আর জাস্ট প্রিন্ট গুলো একটু আলাদা আলাদা, প্রিন্ট গুলো একটু আলাদা আলাদা। তো এটাও হয়ে গেল। এগুলো কিন্তু জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, কিছু বলার নেই। হ্যাঁ, সবকটা জিনিসই আমার বেশ ভালো লেগেছে। এরপরে আর একটা রয়েছে, সেটা হচ্ছে তোমার, কারণ এর আগে যেদিন মলে গেছিলাম সেদিনকে তোমাদেরকে সবকটা মায়ের যে কুর্তি আছে সেই সবকটা কুর্তি তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম, যে কি কি কুর্তি কেনা হয়েছে সেইগুলোর সঙ্গেই ম্যাচ করে করে এই প্লাজো গুলো কেনা হয়েছে, সেগুলো মা ইউজ করতে পারবে বেশ ভালো। আর এই হচ্ছে আর একটা হোয়াইট কালারের, হোয়াইটের মধ্যে প্রিন্টটা দেখো, দেখতে পাচ্ছ? এটা কি বলবে, প্রিন্টটা এর সঙ্গে কিন্তু বেশ মানে হোয়াইট, আর তার সঙ্গে একটা স্কাই, হালকা একটা শেড চলে গেছে, স্কাই কালারের একটা শেড গেছে। তো তার সঙ্গে ব্লু কালারের এই ডিজাইন গুলো। এর সঙ্গে শুধুমাত্র গার্ডার নয়, এর সঙ্গে কিন্তু এরকম দড়ি দড়ি টাইপেরও দিয়ে দিয়েছে, যাতে তুমি দুটো জিনিসই ইউজ করতে পারো। একটা হচ্ছে গার্ডার ইউজ করতে পারো, এতটা। তো একটা গার্ডার ইউজ করতে পারো, তার সঙ্গে দড়িটা ইউজ করতে পারো। আর এই হচ্ছে ঘের, ঘেরগুলো জাস্ট ওয়াও, কিছু বলার নেই, অসাধারণ অসাধারণ। তোমরা যদি এরকম টাইপের কিনতে চাও, আর এর যে কত রেঞ্জ হতে পারে, মানে এর যে এর কত দাম, সেগুলো আমি তোমাদেরকে কমেন্ট করে বলে দেবো। হ্যাঁ, কমেন্ট করলে আমি তোমাদেরকে বলে দেবো যে এর কত দাম আসছে, এখন আমি বলছি না। আর এবার আছে বাবার জন্য, বাবার কিছু সেরকম ভাবে কিছু কিনতে হবে না, বাবার কম বেশি সবকিছুই রয়েছে বেড়াতে যাওয়ার জন্য, জাস্ট জুতোটা একটু ছিল না, তো জুতো আনা হয়েছে। এই দেখো, এটা হচ্ছে HRX এর একটা জুতো। এই দেখো, কোনো ফিতে নেই, বাট বুঝতে পারছো, কোনো ফিতে নেই, কিন্তু খুব লাইট ওয়েট। জুতোগুলো না খুব লাইট ওয়েট, মানে পরে ওরা আরাম পাবে। কারণ ওদের তো এখন ফ্যাশনের থেকে বড় কথা যেটা হচ্ছে তোমার ইয়ে হবে, কমফোর্টেবল ফিল করবে। তো এগুলো সত্যি খুব লাইট ওয়েট, আশা করি ভালো লাগবে। দুটো দেখে নাও, এই হচ্ছে দুটো জুতো, এই দুটো আনা হয়েছে, একটা ব্লু কালারের, একটা একটা ব্ল্যাক কালারের শেড রেড। এই হচ্ছে আর একটা জুতো, এটা হচ্ছে ব্ল্যাকের সঙ্গে রেড এর বর্ডার দেওয়া আছে। তো এইগুলো সবকটাই HRX এর আছে, খুবই লাইট ওয়েট। এইগুলোর দাম আমি বলেই দিচ্ছি, জুতোটার দাম হচ্ছে তোমার 1200 কি 1400 এরকম মাঝামাঝি দাম কিছু একটা হবে, 1200 থেকে 1400 এর মধ্যে এই জুতোগুলোর দাম আছে। ডিসকাউন্ট মানে এখন মন্ত্রাতে ডিসকাউন্ট যা দিচ্ছে সেটাই তোমাদের বললাম। তো জুতোগুলো তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই নিতে পারো, ঠিক আছে? তো আমার তো প্রত্যেকটা জিনিস দেখানো হয়ে গেল, আর এগুলো সবকটাই মায়েদের জন্য, মানে প্লাস সবই মায়ের জন্য। তো মায়ের আর এক পিসিমণির জন্য একটা গিফট করব ভাবলাম, কারণ পিসিমণির বাড়িতে কালকেই যাচ্ছি। তো কালকের ব্লগটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, যে কালকে গিয়ে কি কি হচ্ছে কি না হচ্ছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো
প্রত্যেকটা জিনিস দেখিয়ে ফেললাম। আর কোন কোন জিনিসটা তোমাদের বেশি ভালো লাগলো, আর অবশ্যই আমি চাইবো যারা প্লাজো কিনতে চাও, তো অবশ্যই এই প্লাজো যদি তোমরা কিনতে চাও, এগুলো কিন্তু পিওর কটনের প্লাজা, প্রত্যেকটা প্লাজোই কিন্তু অসাধারণ, আমার পার্সোনালি ভালো লাগে। অবশ্যই অবশ্যই তোমরাও নিতে পারো, আশা করি ভালো হবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা ছোট্ট করে লাইক করে দিও, শেয়ার করে দিও, তার সঙ্গে সাবস্ক্রাইব বাটনকে প্রেস করে তার সঙ্গে বেল বাটনটাও কিন্তু প্রেস করে যেতে ভুলো না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করে যেও। ওকে, আর যদি ভালো লেগে থাকে, যদি কোনো কোশ্চেন থাকে, কোনো প্রশ্ন তোমাদের যদি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেব যে কোনটার কি দাম আছে। তোমাদের লিংক যদি চাও লিংকও দিয়ে দেবো সবকটা। ওকে, তো চলো আজকের মতো টাটা।